আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। HR হুমায়রা রাহি চ্যানেলে আপনাদের স্বাগতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কল্যাণে অনেক দোয়া ও আমলের তাগিদ দিয়েছেন, যাতে রয়েছে মানুষের জন্য অনেক উপকারিতা। আজকের ভিডিওতে আমরা হাঁচি সম্পর্কিত দোয়াগুলো শিখব ইনশাআল্লাহ। প্রথমে হাঁচি দিয়ে বলতে হয় আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। কোনো ব্যক্তি হাঁচিদাতার আলহামদুলিল্লাহ শুনলে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। ইয়ারহামুকাল্লাহ অর্থ আল্লাহ আপনার উপর রহম করুন। অতপর হাঁচিদাতা বলবে ইয়াহদিকুমুল্লাহ ইউসলিহ বালাকুম। ইয়াহদিকুমুল্লাহ ইউসলিহ বালাকুম অর্থ আল্লাহ তোমাকে হিদায়াত দান করুন এবং তোমার অবস্থা সঠিক রাখুন। সহিহ বুখারী। একটা কথা মনে রাখবেন, হাঁচি দেওয়ার সময় অবশ্যই রুমাল বা কাপড় দিয়ে মুখ ঢেকে রাখা জরুরি। সম্ভব না হলে অত্যন্ত হাত দ্বারা মুখে আবরণ করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাঁচি সম্পর্কিত দোয়াগুলোর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।